আসসালামু আলাইকুম, আই এম শেফ ইশিকা। ওয়েলকাম টু ifood চ্যানেল। আমার আজকের রেসিপি হলো চিকেন ব্রেড। সফট ব্রেড আউটসাইড অ্যান্ড ক্রিমি চিকেন ইনসাইড। অনেকই ডিফারেন্ট আর মজার একটি রেসিপি। দেখতে খুবই সুন্দর আর খেতে দারুণ মজার। একদম হুবহু বেকারি স্টাইলের চিকেন ব্রেডের রেসিপি। দেখতে হুবহু বেকারির মতো হলেও খেতে কিন্তু বেকারি থেকেও আরো মজার। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি অবশ্যই করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো চলুন শুরু করি। চিকেন ব্রেডের জন্য আমি প্রথমেই ব্রেডের ডোটা বানিয়ে নেব। ডোয়ের জন্য আমি প্রথমেই একটি মিক্সিং বোলে ডিম নিয়ে নিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ আর চিনি। এখন একটি উইক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে দিয়ে দিব ওয়ার্ম মিল্ক। দুধটা হালকা কুসুম গরম হতে হবে। আর দিয়ে দিচ্ছি ইস্ট। আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল। তেল দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব ময়দা। আমি এখানে কোনটা কি পরিমাণ ইউজ করছি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চেক করে নেবেন। এখন একটি স্প্যাচুলা দিয়ে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি বাটার। আমি ডোতে তেল আর বাটার দুটিই ব্যবহার করছি। আপনারা চাইলে শুধু তেল বা শুধু বাটার দিয়েও করতে পারেন, কিন্তু অল্প একটু বাটার দেওয়ার চেষ্টা করবেন। অল্প একটু বাটার দিলে ডোটা অনেক বেশি স্মুথ হয় আর খেতেও অনেক ভালো লাগে। বাটার ইউজ করলে এই ব্রেডটা অনেক বেশি সফট হয় আর খেতেও ভালো লাগে। এখন হাত দিয়ে ভালোভাবে মথে একটি সফট স্মুথ ডো বানিয়ে নিন। এই মথার কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যত ভালো করে মথবেন আপনার ব্রেডের আউটকামটা ততই ভালো হবে। মথা হয়ে গেলে একটি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ফার্মেন্ট হতে রেখে দিব 1.5 ঘন্টার মতো। চিকেন ব্রেডের ফিলিং এর জন্য আমি একটি চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। এখন এটিকে খুব ছোট ছোট করে কেটে কিমা করে নেব। চিকেনটা খুব ভালোভাবে কিমা হয়ে গিয়েছে। এখন এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি সোয়া সস, লেমন জুস, ব্ল্যাক পেপার, সল্ট, জিঞ্জার গার্লিক পেস্ট আর কর্নফ্লাওয়ার। এখন সবকিছু খুব ভালোভাবে চিকেনের সাথে মিক্স করে নেব। আমি চিলি পাউডার অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই এখন অ্যাড করে দিচ্ছি। চিকেনটাকে 10-15 মিনিটের মতো ম্যারিনেট করেই রান্না করে নেব। চিকেন ফিলিংটা রান্নার জন্য দিয়ে দিচ্ছি বাটার। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে।
চিকেনটা 5 মিনিটের মতো রান্না করে নিলেই হবে। যেহেতু এটা মুরগির বুকের মাংস, তাই রান্না হতে বেশি সময় লাগবে না। আর চিকেনগুলোকে বেশি কড়কড়ে করে ভাজারও দরকার নেই। চিকেনগুলোকে 5 মিনিটের মতো রান্না করেই চুলা থেকে নামিয়ে নিব। দেখুন, আমি কিছুটা এইভাবে রান্না করে নিয়েছি। এখন আমি চিকেন ফিলিং এর জন্য একটি সস বানিয়ে নিব। সসের জন্য নিয়ে নিয়েছি একটি বাটিতে মেয়োনিজ। এটা আমার হোমমেড মেয়োনিজ। সেই সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস, টমেটো কেচাপ আর চিলি সস। এখন সবকিছু খুব ভালোভাবে মিক্স করে একটি সস তৈরি করে নিব। এখন সসটা চিকেনে অ্যাড করে দিব। চিকেন আর সসটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ক্রিমি চিকেন ফিলিং। ওইদিকে আমার ডোটা ফার্মেন্ট হয়ে গিয়েছে। এখন ডোটাকে বেকিং ম্যাটে নিয়ে প্রসেস করে নিব। এখন ডোটাকে সমান 6টি ভাগে ভাগ করে নিব। এখন আমি ডোগুলোকে গোল করে নিচ্ছি রুটি বেলার জন্য। আমি এখন হালকা চওড়া আর লম্বা করে একটি রুটি বেলে নিব। দেখতে কিছুটা ডিমের মতো। এখন দুই সাইডস থেকে এইভাবে কেটে নিব। চেষ্টা করবেন দুই পাশ থেকে সমানভাবে কাটার জন্য। এখন আগে থেকে তৈরি করে রাখা চিকেন ফিলিংটাকে মাঝখানে এইভাবে লম্বা করে দিয়ে দিব। এখন কাটা অংশগুলো এইভাবে নিয়ে ক্রস করে দিচ্ছি। এবার বেনি বানিয়ে ডিজাইন করে নিব। আপনারা
আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করছি। দেখতে একটু হার্ড মনে হলেও এটা কিন্তু খুবই সহজ, আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। আমার একটি চিকেন ব্রেড কিন্তু রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। বেকিং ট্রেতে রেখে দিচ্ছি। এখন আমি একই প্রসেসে বাকিগুলোও বানিয়ে নিব। দুই পাশ সমান করে কাটলে বেনিটা বানাতে ইজি হবে। কাজটি যদি একটু যত্ন সহকারে করেন তাহলে আপনারটাও দেখতে এত সুন্দর আর পারফেক্ট হবে। আমি সবগুলো চিকেন ব্রেড একইভাবে বানিয়ে নিয়েছি। এখন ব্রেডগুলোকে প্রুভিং হতে রেখে দিব 15 মিনিটের জন্য। এখন প্রিহিটেড ওভেনে 200 ডিগ্রি সেলসিয়াসে বেক করে নেব 20 থেকে 25 মিনিটের মতো। আপনারা চাইলে এটা চুলাতেও বেক করতে পারবেন। তো তৈরি হয়ে গেল আমার চিকেন ব্রেড। এখন গরম অবস্থায় উপর থেকে বাটার ব্রাশ করে দিচ্ছি। এতে একটা সুন্দর গ্লেজি লুক আসবে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ব্রেডটা কত সফট হয়েছে। দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু শুধু দেখতেই সুন্দর না, খেতেও অনেক মজা। ছোট বড় সবারই কিন্তু এই রেসিপিটি খুব ভালো লাগবে। যে কোনো ওকেশনেও কিন্তু আপনারা এই ব্রেডটি বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। এই শীতে এরকম গরম গরম চিকেন ব্রেড কিন্তু একদম জমে যাবে। আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যেটা কতটা সফট হয়েছে। ভিতরে সসি ক্রিমি চিকেন আর বাইরে সফট ব্রেড, একদম অসম একটা কম্বিনেশন। আপনারাও কিন্তু বাসায় খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন এরকম বেকারি স্টাইলের চিকেন ব্রেড। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো। এরকম সহজ নো ফেল পারফেক্ট ব্রেড রেসিপিস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো নতুন আর ডিফারেন্ট রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।